এটা করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নাও আলু, নুন, হলুদ, গরম মশলা, ভাজা মশলা, কর্নফ্লাওয়ার, বেসন আর সর্ষের তেল সবগুলোকে দিয়ে কিন্তু ভালোভাবে মেখে নাও। এবার কিন্তু ছোট ছোট গোল্লা করে নাও। তারপর কিন্তু হাত দিয়ে চাপ দিয়ে এরকম করে নাও। এবার কিন্তু চোখটা করার জন্য যে কোনো জিনিস দিয়ে তোমরা চোখ করতে পারো। আমি করেছি পেনের ঢাকনা দিয়ে, আর মানে মুখটা করেছি চামচ দিয়ে, মানে হাসিটা। ব্যাস সব কিন্তু রেডি হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দাও। তেল যখন গরম হয়ে যাবে একটা একটা করে স্মাইলিগুলোকে ছাড়তে থাকো। ব্যাস এপিট ওপিট করে ভালো করে ভেজে নাও। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে কিষানের টমেটো সস দিয়ে খাও। এটা হচ্ছে স্মাইলি, কোনোটা স্মাইলি আছে, কোনোটা মানে স্যাড আছে। হ্যাঁ, বেশ কিন্তু লাগলো, মানে আমি প্রথমবার ট্রাই করলাম, এটা বেশ লাগলো। আমি বাইরে থেকে খাই না কিনে। আর তোমরা কারা কারা এরকমভাবে তৈরি করতে পারো কমেন্টে জানিও।